আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপ ইউ অল গাইজ আর ডুইং ওয়েল। এই মুহূর্তে আমি হাসিব আছি আলিফ মোটরস, এবং আলিফ মোটরসের রিসেন্টলি প্রচুর পরিমাণে শিপমেন্ট এসছে এবং প্রচুর পরিমাণে নিউ কালেকশন কিন্তু অ্যাড হয়েছে। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে মনস্টার দিয়ে। এই বাইকটার আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 6,10,000 টাকা। প্রত্যেক বাইকে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং কথা বলার সুযোগ থাকবে। আলিফ মোটরসে এই মুহূর্তে চলে আসছে R15 ভার্সন 3 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার, সিলভার কালার এবং এই ব্ল্যাক কালারটি। তিনটি বাইকের প্রাইস রাখা হয়েছে কিন্তু সেম প্রাইস, মাত্র 6,05,000 টাকা। R15 ভার্সন 4 এর ইন্দোনেশিয়ান নিউ কালারটি কিন্তু আলিফ মোটরসে অ্যাভেলেবল এবং প্রাইস রাখা হয়েছে মাত্র 6,10,000 টাকা। এরপরও কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। R15M কার্বন ইন্দোনেশিয়ান ভার্সন কোথাও খুঁজে না পেলে পেয়ে যাবেন আলিফ মোটরসে এবং আস্কিং প্রাইস রাখা হয়েছে 7,10,000 টাকা। MT15 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের দুইটি কালার কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। একটি হচ্ছে গ্রে কালার আর একটি হচ্ছে ব্লু কালার। দুইটি কালারের প্রাইস রাখা হয়েছে মাত্র 5,55,000 টাকা। অনেকদিন পর চলে আসছে CBR, আর CBR এর এটা হচ্ছে রেড কালার এবং পাশাপাশি চলে আসছে ব্ল্যাক কালার। অনেকগুলি কালারের মধ্যে এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। এক্সএসআর চলে আসছে 4টি কালার, সিলভার, ব্লু, ব্ল্যাক এবং বাইরে রয়েছে রেড কালার। প্রত্যেকটি বাইকের আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 5,60,000 টাকা। বহুল প্রতীক্ষিত R15M এর সিলভার কালার, যেটা কিন্তু কার্বন না, সিলভার কালারটা কিন্তু আলিফ মোটরসে অ্যাভেলেবল হয়ে গেছে। সিমিলার প্রাইসেই পেয়ে যাবেন R15M কার্বন এডিশনের মতোই। R15 ভার্সন 4 এর গ্রে জুবিলি এডিশনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু বাম্বেল পি অ্যাভেলেবল রয়েছে। ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, সিমিলার প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন। স্টকে যেসব বাইক ছিল প্রত্যেকটা বাইকের কিন্তু আস্কিং প্রাইস আপনাদেরকে জানিয়ে দিলাম, এবং যদি বাইকগুলি ক্রয় করতে চান চলে আসতে হবে আলিফ মোটরসে। আলিফ মোটরসের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই হোটেল পরশের নিচে হচ্ছে আলিফ মোটরস অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন কল করে চলে আসতে পারেন আলিফ মোটরসে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে সবার সাথে। সবাই ভালো থাকবেন, সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ।